Lesson 5. The little plant keywords bury, sprout. Bury মানে হচ্ছে কবর দেওয়া, সমাহিত করা। Sprout মানে হচ্ছে ফোটা, বেড়ে ওঠা। 8. Talk about the picture. ছবিটি সম্বন্ধে বলো। Then read and listen to the poem. পড়ো এবং শোনো। The little plant. ছোট্ট চারা, plant মানে হচ্ছে গাছের চারা। In the heart of a seed. একটা হার্ট মানে হৃদয়, অফ এ সিড, সিড মানে হচ্ছে বীজ, একটা বীজের অন্তর মানে একটা ছোট বীজ, বারি ডিপ, যাকে সমাহিত করা হয়, পুঁতে দেওয়া হয়। ডিপ মানে গভীরে, সো ডিপ অনেক গভীরে, গভীর থেকে গভীরে। এ ডিয়ার লিটল প্ল্যান্ট, আমার একটা প্রিয় ছোট চারা। লে ফার্স্ট অ্যাসলিপ, সেটা প্রথমে শায়িত অবস্থায় এবং ঘুমন্ত অবস্থায় থাকে। ওয়েক জাগো, সেট দ্য সানশাইন, সূর্যের আলো বলল জাগো তুমি। অ্যান্ড ক্রিপ টু দ্য লাইট, এবং ক্রিপ মানে হামাগুড়ি দেওয়া, মানে কারো চোখ ফাঁকি দিয়ে প্রবেশ করা, এটাকে বলা হয় ক্রিপ। অ্যান্ড ক্রিপ টু দ্য লাইট, এবং আলোর দিকে এগিয়ে আসো। ওয়েক জাগো, সেট দ্য ভয়েস অফ দ্য রেইনড্রপ ব্রাইট, এবং ওয়েক জাগো এই শব্দটা বললো সেট দ্য ভয়েস অফ রেইনড্রপ ব্রাইট, যে পানি বৃষ্টি থেকে পড়ে সেটাও তাকে ডাকলো যে এগিয়ে আসো। দ্য লিটল প্ল্যান্ট হিয়ার্ড, আর ছোট বীজটি, প্ল্যান্ট মানে চারাটি, সেটা শুনলো। অ্যান্ড ইট রোজ টু সি, এবং সেটা এগিয়ে আসলো দেখতে। হোয়াট দ্য ওয়ান্ডারফুল, কত সুন্দর আউটসাইড ওয়ার্ল্ড মাইট বি, বাইরের জগৎ কতই না সুন্দর দেখতে। কেটলে অ্যাল ব্রাউন যে কবিতাটা লিখেছেন। বি অ্যাজ ইউ লিসেন টু দ্য পোয়েম, যেমন তুমি শুনেছো কবিতাটি। নোটিস হাউ দিস গ্রুপস অফ ওয়ার্ডস আর প্রনাউন্সড, প্র্যাকটিস সেইং দিস ওয়ার্ডস। সি ডিপ, asleep, see, heard, word, lay, wake, rain. Ask and answer the question, where is the little plant sleeping? কোথায় ছোট চারাটি ঘুমাচ্ছিল? হু স্পোক টু দ্য লিটল প্ল্যান্ট, মাটির নিচে সেটা ঘুমাচ্ছিল। হু স্পোক টু দ্য লিটল প্ল্যান্ট, এবং ছোট চারাটির সাথে কারা কথা বলছিল? সূর্যের আলো এবং বৃষ্টির পানি। হোয়াট ডিড দে ওয়ান্ট দ্য লিটল প্ল্যান্ট টু ডু, এবং তারা হোয়াট ডিড দে ওয়ান্ট, তারা কী চাচ্ছিল যে ছোট চারাটি কী করবে? তারা চাচ্ছিল কি? যে সেটা জেগে উঠুক, তারা বড় হোক, এরকমটা চাচ্ছিল। হোয়াট টু থিংস ডু প্ল্যান্টস নিড ইন অর্ডার টু গ্রো, এবং তাকে কোন দুটি কাজ করতে হয়েছিল বেড়ে ওঠার জন্য? হুইচ ওয়ার্ড ইন দ্য পোয়েমস গ্রো, গ্রো এখানে গ্রো মানে বেড়ে ওঠা, আর এই বেড়ে ওঠা শব্দটা এইতে কবিতাতে ব্যবহৃত হয়েছে কোথায়? প্রথমে এই শব্দটা দেওয়া হয়েছে স্প্রাউট। স্প্রাউট মানে হচ্ছে বেড়ে ওঠা। বেড়ে ওঠা শব্দটা এখানে ব্যবহৃত হয়েছে গ্রো এর পরিবর্তে স্প্রাউট শব্দ ব্যবহার করে। ইউনিট 2 শেষ।